হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো আর সুস্থ আছো। তো বন্ধুরা, দুর্গাপুজো তো শেষ হয়ে গেছে আর আজকে লক্ষ্মী পুজো। আর আমি আজকে লক্ষ্মী পুজোর পুরোটা দিন কি করলাম, একদম ভোগ রান্না থেকে শুরু করে পুজো পর্যন্ত সেটাই শেয়ার করতে চলেছি তোমাদের সাথে। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আমার সাথে থাকো। তো চলো আমরা ভিডিওটি দেখি। আর যদি বন্ধুরা তোমাদের আমার ভিডিওটি ভালো লাগে, অবশ্যই আমার ভিডিওতে লাইক দিয়ে দিও আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো এবার দেখা শুরু করি।